Good morning daily vlog lovers, welcome back to the channel, welcome to a new vlog and happy Sunday to all. তো এখন বাজে হচ্ছে ওই ধরো 11:15 11:20 মতো বাজে। তো এখন আমি প্ল্যান করছি একটু ছাদে যাওয়ার। আর তোমরা যারা গতকালের ব্লগ দেখেছো তোমরা তো জানো যে গতকাল ছিল আমাদের অফিসিয়াল ম্যারেজ অ্যানিভার্সারি। আর সেই পারপাসে আমরা গিয়েছিলাম শ্যামনগর থেকে বাসুদেবপুর, মানে শ্যামনগরের পরের স্টপেজ বাসুদেবপুরে একটা নার্সারি যেটার নাম হলো সাতরা এগ্রিকালচারাল ফার্ম। তো ওখানে গিয়ে আমরা 15-16টা মতো প্ল্যান্ট কিনেছি পছন্দ করে, যেগুলো আজকে প্ল্যান্টেশন করবো। আর সেটাই তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। কালকে ভালো করে শেয়ার করতে পারিনি, সাথে আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, যেরকম সার কিনেছিলাম, কিভাবে মাটি তৈরি করতে হবে, তার যা যা ইনগ্রেডিয়েন্টস সেগুলো কিনেছিলাম, টপ কিনেছিলাম, সেগুলো কোনোটাই তোমাদের সাথে ঠিকঠাক মতো শেয়ার করতে পারিনি, কারণ গতকাল বেজে গিয়েছিল নার্সারিতেই 6:30 মতো, 6:30-7টা মতো। তো সেই সময় কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হ্যাঁ, তবে নার্সারিটা অনেকটাই ঘুরে দেখিয়েছি, দেখতেই তো পেয়েছো যে অনেকটা বড় নার্সারি। মানে আমার এক্সপেকটেশনের বিয়ন্ড মাই এক্সপেকটেশন ছিল যে এত বড় নার্সারি হবে। ফার্স্ট টাইম গিয়েছিলাম অ্যান্ড আই ওয়াজ ভেরি মাচ এক্সাইটেড। তো আজকে তোমাদের সাথে চলো ডিটেলসে শেয়ার করি যে কী কী গাছ কিনেছি আর কিভাবে প্ল্যান্টেশন করছি, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো আমিও চাই তোমরা আমাদের সাথে, মানে আমি তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে কী করছি। আর আমি একটা বড় ভুলও করেছি একটা প্ল্যান্ট নিয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আই হোপ তোমাদের হেল্প হবে যারা বিগিনার্স রয়েছে। তো চলো এখন ছাদে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের গার্ডেনিং স্টার্ট হলো। আর এখানে আমরা সমস্ত জিনিসপত্র ছাদে তুলে নিয়েছিলাম। অলমোস্ট 12টা বেজে গিয়েছিল, তাই জন্য পুরো চড়া রোদে আমাদের কাজটা কমপ্লিট করতে হয়েছে। আচ্ছা, তো আমি 2 রকমেরই ফুল গাছ নিয়েছি আপাতত। একটা হলো ফুরুষ ফুল গাছ আর একটা হলো লক্ষ্মী জবা। দুটোরই কালার অসাধারণ, একটা ল্যাভেন্ডার একটা রানি কালার। জবা ফুলটা তো মেবি 1-2 দিনের মধ্যে ফুটবে, তোমাদের সাথে শেয়ার করব। আর ফুরুষ ফুলটা একটু লেট হবে ফুটতে মেবি। আর এখানেও কিছু অর্গ্যানিক ইনগ্রেডিয়েন্টস নিয়ে এসেছে, যেগুলো তোমাদের সাথে যখন গাছটা পুঁতবে তখন শেয়ার করে দেবে ডিটেলসে। আর আমি আপাতত কিছু কিছু গাছ মানে মিক্স করে এনেছি, যেরকম 2 রকমের ফুলের গাছ, 4-5 রকমের ফলের গাছ। তার ফলের গাছগুলো ওই সিলেক্ট করেছে বেশিরভাগটাই। আর কিছু কিছু এনেছি হচ্ছে ডেকোরেশনের জন্য। তো সব কিছু মিলিয়ে আজকে গার্ডেনিংটা আই থিঙ্ক খুব ফান হবে, দেখতে থাকি। মাটি তুলতে গিয়ে আমাদের দুজনের অবস্থা খারাপ। এনিওয়ে, মাটিগুলো এখানে তোলা হয়ে গেছে, এগুলোকে সুন্দর করে বানাতে হবে। তার জন্য এখানে নিয়ে এসেছি কোকোপিট, এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে হাড় গুঁড়ো, আর এটা হচ্ছে ফসফরাস। এটা হচ্ছে তোমার হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো কী করে ক্যালসিয়ামের অভাবটা পূরণ করে, আর এটা হচ্ছে ফসফরাস। ফসফরাস কী হয়, ফ্যাটটাকে কাটায় এবং ফলটা যাতে ভালো হয় বা ফুলটা যাতে ভালো হয় সেই জন্য ইউজ করা হয়। হাড় গুঁড়োর সাথে সবসময় ফসফরাস যায়, আর এটা খুব কম পরিমাণে যাবে, 1 চামচি 1.5 চামচি করে যাবে এক একটা টবে। তো প্রথমে আমরা যেটা করছি সেটা হলো মাটিগুলোকে একটু কুপিয়ে কুপিয়ে চুরো চুরো করছি। আর ওর মধ্যে যদি কোনো ছোট ছোট ইট থাকে কিংবা ছোট চারা গাছ, সেগুলোকে ফেলে দেবে, কারণ আমরা যখন টবের মধ্যে প্ল্যান্টেশন করছি তখন এই জিনিসগুলো অনেকটা ক্ষতি করবে। আর যখন মাটিতে আমরা লাগাই গাছ তখন এগুলো অতটা ম্যাটার করে না। এটা কালকে আমরা নার্সারি থেকে জেনে এসেছিলাম। এরকম আরও ছোটোখাটো 2-1টা টিপস আমরা নার্সারি থেকে কালকে পেয়েছি। আর এর সাথে বলেছে যে এখন আমরা যদি সার দিই তাহলে গাছ মরে যাবে, সার দিতে হবে অলমোস্ট 2 মাস পরে। হয়েছে, আর মাটি কোপাতে হবে না। ওই হয়ে গেছে। আমরা এখন আতঙ্কবাদী সাজছি, কারণ প্রচন্ড রোদ, ঠাটা পড়া রোদ উঠে গেছে ভাই, বিশাল রোদ উঠেছে, বিশাল। ছাতা নিয়ে নাও, ছাতা খোলো, ছাতা খোলো, খোলো, মাথায় এইভাবে ঘাড়ে ধরে নেবো। প্রচন্ড রোদ, এই রোদে মানে শরীর খারাপ হয়ে যাবে। ছাতাটাও দারুণ, অসাধারণ। ওই মাথাটা আটকে নাও। আমাদের বাড়িতে না বাইরে একটা ছাতাও নেই যেটা ঠিকঠাক। আরে খুলে যায় ছাতা ইউজ করতে করতে। এই সাইডের মাটিটা আমি পুরোটা ঝুড়ো করে দিয়েছি, আর এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস আছে। তো তোমাদেরকে ডিটেলসে শেয়ার করছি যে কিভাবে কি কি করছি। আমি তোমাদের পুরো প্রসেসটা দেখাচ্ছি। ঠিক আছে। তো আমি এখন রেডি করব এই পুরুষ ফুলের টবটা। তো এটা একটা 8 ইঞ্চি টব, এর মধ্যে আমি 50% দেবো মাটি, 20% দেবো হচ্ছে ভার্মি কম্পোস্ট, 30% দেবো হচ্ছে কোকোপিট, আর অল্প অল্প মানে 1 টেবিল স্পুন বা 1 থেকে 1.5 চামচ করে হাড় গুঁড়ো আর ফসফরাস। পুরোটা ভালো করে মিক্স করব প্রথমে, তারপরে এর মধ্যে অ্যাড করব। চলো লেটস স্টার্ট দ্য প্রসেস। তো এই টবটা প্রিপেয়ার করার জন্য আমার এই 5টা ইনগ্রিডিয়েন্টস লাগবে। এখানে আমি 50% মাটি নিয়েছি, 20% কোকোপিট নিয়েছি, 30% ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর 1.5 চামচ করে নিয়েছি
ফসফরাস আর হাড় গুঁড়ো। তো এই যে কোয়ান্টিটিটা যাবে টোটালি এই টপটাতে। তো চলো লেটস স্টার্ট মিক্সিং। প্রথমে আমি ভালো করে মাটিগুলোকে হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো গুঁড়ো করে নেব। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট ড্রেনেজ সিস্টেম। এখানে দেখো অনেকটা বড় একটা ড্রেনেজ সিস্টেম রয়েছে, দুদিকে ফাঁকা রয়েছে। তো আমি কি করব, প্রথমে এটা দিয়ে বন্ধ করলাম, এটা যাতে নিচ থেকে ড্রেনেজ সিস্টেমটা চালু থাকে। সাইডেরগুলো যখন ভরবো একটা একটা করে ছোট ছোট দিয়ে দেবো। তো মাটিটা যতটা সম্ভব আমি গুঁড়ো করে নিচ্ছি। তো এর মধ্যে মিশিয়ে দেবো, আর এটা হচ্ছে কোকোপিট। কোকোপিট হচ্ছে ওই বালির কাজ করে বেসিক্যালি। তো এটাকে ভালো করে কেটে সাইড দিয়ে সুন্দর করে, এর মধ্যে দেখো শিকড়গুলো কিন্তু লেগে রয়েছে, দেখতে পাচ্ছ? একটু ভালো করে জুম করে দেখো, শিকড়গুলো লেগে গেছে। যাতে শিকড়গুলো না ছেড়ে সেইভাবে আলতো করে বের করে নিতে হবে। দেখো শুকনো মাটি কিন্তু এগুলো, মানে এই যে শিকড়গুলো এমনভাবে ভাঙতে হবে যাতে নাও ছেড়ে, আবার এই নিচের মাটির সাথে ও মিক্স হয়ে যায়। তো আমাদের ফার্স্ট গাছ রেডি, এটার একদম পট রেডি হয়ে গেছে। আর আমি একটু বলে দিই, এটা হচ্ছে ফুরুষ ফুল গাছ, যদিও তোমরা একটু আগে শুনলে আমি বলেইছি। আর এটা পুরোপুরি রেডি। তো ড্রেনেজ সিস্টেম যা যা যেভাবে করার দরকার পুরোটাই করে দিয়েছি আমরা। বাট এরপরে হচ্ছে জানি না, ফার্স্ট টাইম আমরা করছি, আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। লেটস সি কিরকম হয়। বাট আমরা যতটা অনলাইন রিসার্চ করেছি, যতটা পড়াশোনা করেছি, তাতে আমরা নিজেদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উই আর নট এক্সপার্ট দো। চন্দ্রানী যেই বসেছে মিক্সচারটা বানাতে, সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে। তাই আমরা প্লাস্টিকটা রেডি করে রাখলাম যে অ্যাটলিস্ট ঢেকে দিতে পারবো। বৃষ্টি থেমে গেছে, মানে কয়েক ফোঁটা পড়ছিল সবে। বাট আমার ভীষণ মজা হচ্ছে এইভাবে করতে। ইটস ফান, গার্ডেনিং ইজ ফান। ফার্স্ট টাইম করছি, এজন্য আরো বেশি মজা হচ্ছে। আচ্ছা, তো আমি এখানে একটা মিশিয়েছি, এটা মিশাবো? হ্যাঁ, এটা কোকোপিট মেশাও। মোটামুটি মিক্সচার আমাদের রেডি, এবার টপ প্রিপারেশনের পালা। একটুখানি বৃষ্টি পড়েছে, পিসি চলে এসেছে জামা কাপড় তুলতে। কি বলছো? প্রথমে আমি গ্লাভস পরেছিলাম, গ্লাভস পরে হচ্ছে না, তারপর দেখলাম দূর। আর তো আচ্ছা, টপ ভাঙা দিতে হবে ওখানে। ওই ভাঙা আছে, ছোট করো ওটাকে। এদিকে দাও, ওইভাবে ভাঙা যায় না। দাও আমাকে, দাও। ওই লাঠিটা না দিলে কি দিয়ে ভাঙবে? লোহাটা কোথায় দেবো এটা? নিচটা, যাতে ড্রেনেজ সিস্টেমটা। এই নিয়ে 3 বার আমরা এরকম গাছের নিচে এসে করতে উঠে যাচ্ছি। এই নিয়ে 3 বার। ওখানে আমাদের মোটামুটি 7টা মতো প্ল্যান্টেশন করানো হয়েছে। 7টা মতো গাছ, 6টা না 7টা পুঁতেছি। 7খানা মতো হয়েছে, আরো 7-8টা বাকি, 15টা টোটাল। জাস্ট বৃষ্টিটা একটু থেমেছে, নাও ব্যাক টু ওয়ার্ক। বাট কখনো ঠিক নেই, যখন তখন বৃষ্টি চলে আসছে আবার। এই আবার আসছে, দাঁড়াও, আবার শুরু হয়েছে। চলো ভেতরে চলো। তো আমাদের শেল্টার হচ্ছে এই আম গাছ। এই জোর বৃষ্টি নেমেছে, ছেড়ে দাও। হ্যাঁ, এইগুলো বাকি রয়েছে, এগুলো করতে হবে। বৃষ্টিতে কি করবো এবার? বাকিগুলো দাঁড়িয়ে থাকতে হবে, বৃষ্টি হয়ে যাবে তারপর। আমরা কেমন জঙ্গলি হয়ে গেছি না? গিয়ে স্নান করলেও মনে বেরোবে না নখের ভেতর দিয়ে। হ্যাঁ, ইটস ফান, গার্ডেনিং ইজ ফান। এবার বৃষ্টিটা ভালো হয়েছে, পুরো মাটি করে দিল প্ল্যান্টেশন প্রোগ্রামটা। এখন আমরা ছাতার তলায়, এই ছাদের একটা কোণায়, মানে আম গাছের উপরে শেড রয়েছে, শেড না আর কি, আম গাছের ন্যাচারাল শেড রয়েছে, সেটার নিচে দাঁড়িয়ে। আর এদিকে দেখো পুরো জল টল হয়ে বসে আছি বেসিক্যালি। আর এদিকটা পুরো বৃষ্টিতে, যাক ওই দিকটা ঢেকে দিয়ে এসেছি, স্টিল আমার মনে হয় যে 12টা বেজে গেছে। ওই মাটি পুরো ভিজে গেছে, ওই মাটিতে করা ডিফিকাল্ট হবে। দেখছি কতটা কি গার্ডেনিং হয় আজকে। আর
আমার কাছে একটা প্ল্যান্ট ছিল, ড্রাসিনা প্ল্যান্ট, যেটা যত্নের অভাবে প্রায় মারা গেছে বলতে পারো। দেখতেই পাচ্ছ আমি এটা শিকড়গুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। নার্সারি থেকে জেনে এসেছি কিভাবে এটাকে এখন বাঁচানো যেতে পারে। অ্যাকচুয়ালি আমি ঠিকমতো জানতাম না, বাট এটা আমি কিনেছিলাম শখে। আর এটাকে এখন আমি টবে করে, মানে ওয়েল ড্রেনেজ সিস্টেমের সাথে ঠিকঠাক মতো যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেইভাবে আমি এটাকে ঠিকমতো প্ল্যান্ট করে কিছুদিন আগে ছাদে রেখে দেবো। তারপর এটাকে আমি ঘরে নিয়ে যাব। দারুণ লাগছে দেখতে। দারুণ দারুণ। আলটিমেটলি পরিশ্রম কিন্তু প্রচুর হয়েছে, বাট রেজাল্টটা দেখে একদম মনটা খুশি হয়ে গেছে। আর মনে হচ্ছে যে পরিশ্রম করাটা সত্যিকারের সার্থক হয়েছে। বাই দ্য ওয়ে, তোমাদের ফাইনাল লুকটা তো এখন দেখাতে পারলাম না। ফাইনাল লুকটা দেখানোর আগে বৃষ্টি চলে এলো। তোমরা লাস্ট বৃষ্টিটা আমরা ঠিক সবকটা প্ল্যান্টেশন কমপ্লিট করেছি তখন না ভুল। প্রথমে কয়েকবার অল্প অল্প হচ্ছিল, 6টা 7টা লাগানোর পরে একটু জোরে হলো। মানে এরকম কি হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, আমরা একটুখানি শেডে মানে ন্যাচারাল শেডে গিয়ে দাঁড়াচ্ছি, আবার বৃষ্টি কমছে। আমরা তারপরে আলটিমেটলি ফিনিশ করতে না করতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তারপরে আমরা চলে এলাম। তো ফাইনাল লুকটা তোমাদের বিকালে শেয়ার করছি। আর এখানে এই যে রুমের মধ্যে যে গাছটা লাগিয়েছি সেটা হচ্ছে এই গাছটা। এটা বেশ সুন্দর লাগছে দেখতে। বাই দ্য ওয়ে, এখন আমরা গিয়ে একটু লাঞ্চ করে নিই, করে একটু রেস্ট নিই। বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করছি ফাইনাল লুকটা। ক্যান্ডি আমার জুতোটাকে পুরো কেটে তখন রাত্রে আমি তুই আমার জুতোটাকে কি করেছিস দেখ, পুরো কেটে কুটে। আবার এটা একটু কেটেছে। এই আমাদের ছোট গার্ডেনিং করার প্রচেষ্টা। হ্যাঁ, এই মাটি পড়েছে তো হালকা, এগুলো জলে ধুয়ে যাবে। এইটা হচ্ছে হ্যাঁ পেয়ারা গাছ, এটা হচ্ছে বকফুল গাছ, কামরাঙা, জামরুল, না এটা হচ্ছে আম গাছ, 12 মাসি আম, আর ওটা হচ্ছে জামরুল গাছ। এই 5টা ফল গাছ।